আসসালামু আলাইকুম বন্ধুরা। এই গাছটিকে আপনারা সকলেই চিনেন, আবার অনেকে ভুল করে পেঁয়াজ গাছ কিংবা রসুন গাছও বলতে পারেন, কিন্তু না, এটা লিলি, রেড লিলি বলা হয়। এর যে এই টিউব বা বাল্ব বা এর যে বিচি যাই বলেন না কেন, এই একটি গাছ রোপণ করে দিলেই কিন্তু টব ভরে যায়। আমরা এই গাছটি ক্রয় করে টবে রোপণ করি, অনেক সময় এই গাছটি মরে যায় আমাদের ভুলের জন্য। আসলে কিন্তু এই গাছ সহজে মরে না। একটি এরকম দানা বা এরকম বীজ বা এরকম একটি গাছ লাগাবেন, তাহলে আপনার টব ভরে যাবে ফুলে এবং ফলে। প্রচুর পরিমাণে ফুল ফুটে এই গাছটি, কিন্তু প্রচুর রৌদ্রের আলো প্রয়োজন পড়ে। ভুলেও এই গাছটিকে ইনডোর প্ল্যান্ট হিসাবে ব্যবহার করবেন না। এই গাছে যত রোদ পড়বে তত এই গাছ থেকে ফুল আসবে। অনেক সময় আমরা ভুল করে ঘরে রাখি, ফলে কি হয়, এই গাছ থেকে ফুল পাই না। আশানুরূপ যে ফুল পাওয়ার কথা সেই ফুলটা আমরা পাই না। এই যে এটা কিন্তু ইনডোর প্লান্ট গাছ নয়, এটা আউটডোর প্লান্ট, অর্থাৎ ছাদ বাগানে এই গাছটি বেশ হয়ে থাকে। যেখানে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পড়ে সেই স্থানে এই গাছটি হয়ে থাকে। এই যে আমার যে রেইনলিলি গাছটি কিন্তু অনেক গাছ এরকম, আমি একটি গাছ লাগিয়েছিলাম, এখন আজ আমার টব ভরে গেছে। টবে রাখার জায়গা নেই, 1 বছরের ভিতরেই কিন্তু এরকম টবে ভরে গেছে এবং কলি, এই যে এই বীজ যদি রোপণ করা হয় তাহলে কিন্তু গাছ হয় এই রেইনলিলি থেকে। আমরা সেই দিকে যাব না, আমরা যদি এরকম একটি টিউব বা বাল্ব যদি আমরা রোপণ করে দিই তাহলেই কিন্তু আমরা অনেক গাছ উৎপন্ন হবে, এমনিতেই হবে। এই গাছের জন্য বাড়তি কোনো যত্ন নিতে হয় না। শুধু মাটি তৈরি করার সময় বেলে মাটিটা, অর্থাৎ দোআঁশ যে মাটিটা, সে মাটিটা হলে সবচেয়ে ভালো হয় এই রেইন লিলির জন্য। অর্থাৎ এই জাতীয় যত গাছ আছে, এই টিউব বা বাল্ব লাগিয়ে যে সমস্ত গাছগুলো হয়ে থাকে, সেই প্রত্যেকটি গাছের জন্যই কিন্তু বেলে মাটিটা উপযুক্ত মাটি। তাই মাটি নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই বেলে মাটিটা নির্বাচন করবেন, যাতে গাছ ভালো হয়। এবং এই গাছটি অবশ্যই ছাদ বাগানে, যেখানে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পড়ে সেই স্থানে এই গাছটি রোপণ করবেন। তাহলে এই গাছ থেকে শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই ফুল পাবেন।